বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গ্রাহক, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ে পাচ্ছেন অটোমেটিক সলিড রোলিং শাটার, রড রোলিং শাটার, টিউব শাটার এবং শ্যাপ রোলিং শাটার। সকল শাটারই মেটাল স্টিল এবং স্টেনলেস স্টিলের হয়ে থাকে। মোটর সহ যাবতীয় যন্ত্রাংশের 5 বছরের রিপ্লেসমেন্ট। যোগাযোগ 01726667066। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear customers, Bismillah Engineering is providing automatic solid rolling shutter, rod rolling shutter, tube shutter and shap shutter. Every shutter has two types, metal steel and stainless steel. Motor and other accessories are 5 years replacement. 5 years replacement. Contact 01726 667066. Thank you.